Race Master 3D car racing. Please my channel, subscribe, like, comment, share. Go, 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 go. Yes, go. Win. Yes, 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 yes. No. Go, go, go. Yeah. Oh no. Shit. Go. Level 1 মাত্র গোল নিচে পড়ে যাচ্ছে আমাদের অসুবিধা না প্রবলেম আমরা আগে বাড়াবো আগে যাবো ইয়েস ইয়েস গো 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 নিতে পারিনি ফাইন্যান্সের মাত্র $80 মাত্র পেয়েছি কোনোভাবে কার্ডটা একটু সার্ভিসিং করে নেই তার জন্য কার্ডটা এনে আগের বারে ভালো ম্যাচভাবে খেলতে পারি তার জন্য কার্ডটা একটু সার্ভিসিং করে নিলাম এবার দেখা যাক কি করি 1 2 3 গো গো এবার তোমাকে জিততে হবে গো গো ইয়েস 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 গো ও শিট এই তো ফার্স্ট আমি আছি দেখি আমার আগে কিছু পাওয়ার লেগে জায়গা চলে গো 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 ইয়েস শিট আমার আগে চলে যাচ্ছে তাড়াতাড়ি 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 ইয়েস ইয়েস শিট ও মাই গড নো প্রবলেম আর ভালো হবে ইয়েস ইয়েস গো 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 ये वाला কাটটা এটা ব্যাক সেট পিছিয়ে করে দিচ্ছি পিছিয়ে ফেলে দিয়েছি নো প্রবলেম সামনে খোলা আছে এগুলো দেখা হবে ও শিট ও ব্ল্যাক কার্ড দ্য ভিউ ব্লু ইজ দ্য ফার্স্ট গড তাও বেশি আগে বলো হয়তো হবে বলো আমি গাড়ি একটু সার্ভিসিং করে নিই আবারও এনে আগের ম্যাচটা তার থেকে একটু ভালো হয় গো নিচে পালাই দিলাম এগুলোর সাথে পালাপালি হচ্ছে এগুলো দিকে দিক করে এইগুলো দিক মানে কিছু আমার আগে চলে যাচ্ছে টিকিং রিল্যাক্স শেষ সময় সবাই অনেক পর দেখে নিয়ে সময় দেখা যাচ্ছে অনেক পর নিল কেমনি প্রায় আগে দিলে হবে আমার দেখা যাক কত স্পটে যেতে পারি স্পিডে যাচ্ছে 30 কিলোমিটার ঘন্টা যাচ্ছে পিছিয়ে পরে ফেলেছি আর ওগুলো আমার ঘটে চলে গেছে পরের ম্যাচের থেকে ভালো খেলতে হবে শান্তি আছে মাত্র এখন কোনো প্রবলেম আগে থেকে একটু ভালো হচ্ছে আগামী ম্যাচে আরও ভালো হবে প্লিজ মাই চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার আপনারা একটা লাইক দিন আমাদের আরও মাই গড ইয়েস এই তো ইয়েলো ইয়েলো ঠিক হয়ে গেল বাইরে ইয়েলো দুইটা নাকি ইয়েলো ও কি টান দিচ্ছে তোমার বাইরে go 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 yes go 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 ব্যাপার না হবে হবে নো প্রবলেম এটা পার করে আর হয়ে যাচ্ছে নো প্রবলেম লেভেল 4 থেকে আমরা লেভেল 5 এ চলে যাচ্ছি বাইরে আবার একটু সার্ভিসিং করে নিচ্ছি লেভেল 5 এ 6টা পিছিয়ে আছে 6 নম্বরে শিট তাড়াতাড়ি যাও মামা তাড়াতাড়ি গো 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 আবার একটা বাইরে হলো
আমাকে অনেকে জ্বালাচ্ছে, পরে তোকে দেখে নিব না। তখন আমার ফার্স্ট হতে লাগবে, এই সেকেন্ডটি দেখে আমার গড, এবার মানে লেভেল 5ই থাকবো আমি, যা বুঝে যাচ্ছি। আর আমার আগে মনে চলে গেছে, একটু পর পর আমাদেরকে লাগছে, হচ্ছে না, কেমনে হবে দেখা যাক। এবারটা পার করতে পারছি নাকি, পার করে ফেলেছি, দেখি লেভেল 5-এ আছে, রাস্তায় যেতে থাকি। আমার মনে হয় উইন হয়ে গেছে, নো প্রবলেম। নো, ইয়েলো কার্ডটা এখন আছে, এত পিছিয়ে ফেলে দিচ্ছি। ইয়েস, এত পিছিয়ে ফেলে দিয়েছি। দেখা যাক আর সামনে কে আছে বলো তো। পঞ্চম নাম্বার আছে, এই সামনে আরেকটা দেখা যাচ্ছে, বিভিন্ন ইয়েলোটা ভালো করে বুঝেছি না, গ্রিন কালার। পিছিয়ে ফেলে দিয়েছি, একটা লাইক। গাড়িটাকে একটু সার্ভিসি করে নিলাম, জেনি তার থেকে একটু ভালো কাজে লেভেল 6-এ এখন। অনেক কটা ওদের যে ফার্স্ট ড্রাইভিং স্কিল অনেক ভালো খেলছে ওরা। চাবো কি বাড়ি দিচ্ছে আমার গড, এ হলো বাইরে যে শয়তান। এই মামা দৌড়ে জোরে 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 জোরে, ইয়েস, আবার হবে, পিছিয়ে ফেলে দাও তাড়াতাড়ি। ও ব্ল্যাক কার্ডটা হয়ে যেতাম, প্রবলেম, আবার হবে আবার হবে। এই সব কিছু দেখে আমি এখন, ও মাই গড, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেলতে হবে ভালো করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার oh shit.